নমস্কার ভিউয়ার্স, আমি ডক্টর প্রেমাশিস হালদার। আজ আমি আপনাদের কাছে যে বিশেষ মেডিসিনটি নিয়ে আলোচনা করতে এসেছি, মেডিসিনটির নাম মাজুন যোগরাজ গুগল। মাজুন যোগরাজ গুগল একটি ইউনানি বিখ্যাত মেডিসিন এবং ইউনানি ক্লাসিক্যাল মেডিসিন। এই মেডিসিনটি বেশ ভালো ভালো বিষয়ের উপরে সুন্দরভাবে কাজ করে এবং সেই বিষয়গুলি আপনাদেরকে জানানোই আমার মেন উদ্দেশ্য। কার্যকরী ওষুধের মধ্যে বাতের ব্যথা খুব ভালো কাজ করে। বাতের ব্যথার উপরে যোগরাজ গুগল খুব ভালো কাজ করে। এছাড়া আপনারা জানেন মলদ্বারে খুব বড় বড় একটা সমস্যা থাকে, সেটা হচ্ছে অর্শ, ভগন্দর এবং নালিঘা। এই তিনটি রোগই আমাদের এই মেডিসিনে আস্তে আস্তে সেরে যেতে সাহায্য করে। তারপরে আছে বদহজম, খুব বড় একটা সমস্যা বর্তমান যুগে, প্রায় হজম হতে চায় না, সেরকম বদহজম, যেটা আপনাদের খুব ভালো হজম করতে সাহায্য করবে, সেটা আপনারা ব্যবহার করতে পারবেন। এবারে হচ্ছে কি হাঁপানি। হাঁপানি আপনারা জানেন কতটা ভয়ঙ্কর এবং কতটা বড় ধরনের একটা ডিজিজ। সেই হাঁপানি সেরে যাবার এই মেডিসিনটি খুব ভালো হেল্প করে, সাহায্য করে। এটি যাদের হাঁপানি আছে তারা এই মেডিসিনটি ব্যবহার করতে পারেন। এছাড়া দেখেন চোখের যে সমস্যা, অর্থাৎ চোখের জন্য যদি কোনো সমস্যা থাকে তাহলে এই মেডিসিনটি উপকার হয়, মানে উপকৃত চোখের জন্য। এছাড়াও জন্ডিস যদি হয় তাহলে এই মেডিসিনটি খুব ভালো কাজ করে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে কোন কোন বিষয়ের উপরে, বাতের ব্যথার উপরে খুব ভালো কাজ করে, অর্শ, নালিঘা, ভগন্দর এর উপরে খুব ভালো কাজ করে, বদহজমের জন্য খুব ভালো কাজ করে, হাঁপানি আমাদের খুব বড় সমস্যা সেটাও সেরে তুলতে খুব ভালো সাহায্য করে। এছাড়া লিভারের সমস্যা, জন্ডিসটা খুব বড় ধরনের সমস্যা, এটাও সেরে তুলতে খুব ভালোভাবে সাহায্য করে। এছাড়াও চোখের সমস্যায় এই ওষুধটি খুব ভালো কাজ করে এবং খুব এফেক্টিভ মেডিসিন, খুব বিখ্যাত মেডিসিন। আপনারা ব্যবহার করলে বুঝতে পারবেন যে কতটা এফেক্টিভ। আজকের আমার ভিডিও এইটুকুই। আপনারা ইউনানি যে মেডিসিনটি বললাম মাজুন যোগরাজ গুগল যে কোনো আয়ুর্বেদিক মেডিসিনে পেয়ে যাবেন। এবং খাবার নিয়মটা হচ্ছে, এটা ছোটো ছোটো গুলি ট্যাবলেটের ফর্মে থাকে, হ্যান্ডমেড হয় এবং এর হচ্ছে একটি বা দুটি করে গুলি বা ট্যাবলেট আপনারা সকালে একবার এবং রাতে একবার খাবার পরে খাবেন। এটা হচ্ছে নিয়ম। রোগের প্রকোপ অনুসারে সকালে একবার এবং রাতে একবার খাবার পরে খাবেন, একটি অথবা দুটি করে, সকালে দুটি এবং রাতে দুটি। এই হচ্ছে খাবার নিয়ম। আপনারা ব্যবহার করে দেখুন, খুব ভালো ফল পাবেন। আমাদের আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে প্রেস করবেন এবং লাইক দেবেন। নমস্কার, থ্যাংক ইউ, ধন্যবাদ।